কিন্তু রবিবার মানেই বাঙালির মনে একটু ইচ্ছে জাগে যদি একটু অন্যরকম খাবার পাওয়া যায়। বেগুন আর গাটি কচু সবার বাড়িতেই থাকে, সুতরাং খুব সহজেই তোমরাও এটা বাড়িতে বানিয়ে নিতে পারো। কি নাম দেওয়া যায় বলো? এখানে কিন্তু বলে ওরা আরবি। এটা হচ্ছে বেগুন ঝাল, আমি করছি। এই রান্নাটা আমার দায়িত্ব। তো ভেরি গুড মর্নিং সবাইকে। আমি এখন ক্যামেরার সামনে আসার মতন অবস্থায় নেই, তাই আসছি না। কিন্তু আজকে রবিবারে যে রেসিপিটা এর পরে দেখাবো, সেইটার সময় আমি রেডি হয়ে এসে তোমাদের সাথে সামনাসামনি দেখাবো। আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আমিও কিন্তু ভালো মন্দ মিশিয়েই আছি। তবে আমাদের এখন একটা ভালো খবর বলতে, এই বৃষ্টির জন্য মার যাওয়াটা আরো 10-12 দিন পিছিয়ে গেছে। মানে আমাদের টিকিটটা ক্যান্সেল করতে হয়েছে এবং আমরা আবার 12-13 দিন বাদে মায়ের আবার টিকিটটা কেটেছি, তাই মাকে আরো কিছুদিন রাখতে পারবো। তা দেখো, এরকম দানাওয়ালা বেগুন হয়তো প্রত্যেক বাড়িতেই বাজার থেকে আসে, তাই না? এটা আমারই একটু ভুল হয়েছে বুঝে আনতে গিয়ে। কিছুটা জায়গা থাকে একদম মুখের দিকটা, যেটা দানা থাকে না, আর কিছুটা জায়গা এই এরকম দানাওয়ালা থাকে। তো এইগুলো কিন্তু ভাজা খেতে ভালো লাগে না, সেই জন্য এই বেগুন যখন আসে তখন আমরা এরকমভাবে একটু বেগুন ঝাল বানিয়ে নিই। তো প্রথমে একটু জিরে সম্বার দিয়ে পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। চাইলে তোমরা তুলেও নিতে পারো, আমি আর তুলছি না পেঁয়াজ। এখানে রসুন, আদা আর একটু কাঁচা বাদাম আছে, আর দুটো কাঁচা লঙ্কা আছে। হ্যাঁ, এটা এবার দিয়ে দেবো ভালো করে। এটা একটু ভেজে নিই। হ্যাঁ, বেগুন কিন্তু আমি দিইনি, বেগুনে তো অনেক তেল লাগে, চেষ্টা করবো অল্প তেলেই করার। পেঁয়াজ আর এই মশলাটা আগে একটু ভেজে নিই, তারপরে আমি বেগুনটা দেবো। মশলাটা আর পেঁয়াজটা তেলে ভেজে এইবারে আমি এটাকে সরিয়ে রাখি। হ্যাঁ, কম তেলে বেগুনটাকে ভেজে নেব, কেননা এর সাথে বেগুনটা ভাজতে গেলে পেঁয়াজটা আরো পুড়ে যাবে, তখন তেতো তেতো লাগে। সবটা একবারে করতে গেলে না অনেক তেল লাগে। এই যে দেখো, এটা তুলে দিচ্ছি। হ্যাঁ, এবারে অল্প তেলে বেগুনটাকে ভেজে নেব। তেলের মধ্যেই খানিকটা লবণ, সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো দিলাম। বেগুনটা এবার দিয়ে দেবো। একটু ভাজা ভাজা হবে। হ্যাঁ, ভালো করে ভেজে নেব, চাপা দেবো না। হ্যাঁ, তাহলে বেগুনগুলো অনেকটাই গলে যাবে, খোলা রেখেই ভাজবো। হয়ে গেছে ভাজা? হ্যাঁ, একটু ভাজা হবে, তারপরে ওইটা দিয়ে সামান্য মিষ্টি আর ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। কিছু গলে যায়, কিছু এরকম থেকে যায়, তাই না? আর বেগুন ঝাল হয়ে গেছে। ভাত বসিয়ে দিয়েছো? হ্যাঁ, এবারে রেডি হয়ে চলে এসেছি। তখন ক্যামেরার সামনে আসার মতন অবস্থায় ছিলাম না। আজকে তো আমাদের বাজারহাট কিছু হয়নি, কিন্তু রবিবার মানেই বাঙালির মনে একটু ইচ্ছে জাগে যদি একটু অন্যরকম খাবার পাওয়া যায় ঘরের জিনিস দিয়েই। বাজারে গেলে না হয় মাছ মাংস আনা যায়, এবার ধরো নেই, সেটা তো সবজি দিয়েই চালাতে হবে। তো আজকে সেরকমই একটা গাঠি কচুর তরকারি করব আছে। তো আমি তরকারি এসেন্সে বলছি, বিভিন্ন নামই এটাকে দেওয়া যেতে পারে। তুমি শাহী গাঠি কচুও বলতে পারো, কেননা আমি ঠিক এই মুখী কেউ বলে, কেউ গাঠি কচু বলে, এটাকে না আমি ধরে কাটতে পারি না। তো মা এটাকে কেটে নুন জলে ভিজিয়ে 2-3 বার কচলে কচলে ওই জলটা ফেলে দিয়েছে, তাহলে কি হয়, নাল নাল ব্যাপারটা অনেকটাই কমে যায়। এরপরে এটাকে নুন হলুদ দিয়ে ভেজে নিলে সেটা আরো খানিকটা কমে যাবে। আর তার সাথে আলু দিয়ে একটা সবজি বানাবো। বেগুনের ঝালটা বানানো দেখিয়ে দিলাম, তার সাথে ভাতটা একটু ভাজা ভাজা করে নেবো। তাহলে রবিবারে দুপুরে একটু অন্যরকম খাবার হয়ে গেল। ঠিক হলো তো? তাহলে চলো সেটা শুরু করে দিই। প্রথমে আলুটা আর গাঠিটাকে নুন হলুদ দিয়ে ভালো করে একটু ভেজে নিই।
আর এটা বানানোর জন্য যে মশলাটা লাগবে তার জন্য একটা বড় মাপের পেঁয়াজ কুচিয়ে রেখেছি, খানিকটা রসুন, ছোট্ট একটু আদা, 3টে কাঁচা লঙ্কা, এখানে সমস্ত ধরনের গোটা গরম মশলা আছে, জায়ফল জয়িত্রী নেই কিন্তু বাদ বাকিগুলো। এখানে আছে একটু নারকোল, একটা টমেটো আর 5-6টা কাজু বাদাম দেবো এতে। এই দিয়ে বানাবো মশলাটা। মশলাটা কাঁচা করবো না, আগে একটু তেলে ভেজে চটপট মিক্সিতে বেটে ফেলি, কেননা খালি কারেন্ট অফ হচ্ছে, হয়ে গেলে আর করতে পারবো না। তারপরে গাঠিটাকে আর আলুটাকে ভাজবো। কড়াইতে দিয়ে দিচ্ছি একটু ঘি, একটু সাজিরা দিলাম, হ্যাঁ, দিয়ে গরম মশলাটা ফোড়নে দিয়ে দেবো। এবারে এই সব মশলাটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি লবণ, কয়েকটা কাজু বাদাম। মশলাটা তুলে নিই, হ্যাঁ, ঠান্ডা হলে মিক্সিতে ঘুরিয়ে নাও। তো এটাকে এবার ভেজে নিই, হ্যাঁ, একটু তিলের তেল দিয়েছি, হাত দিতে পারবো না, এরভাবে দিই, হ্যাঁ, নুন দিয়ে আর হলুদ দিয়ে ভেজে নিই। ভাতটা না ঢেলে ফেলেছি, একটু ফ্রিজে রেখে দিই, না হলে ফ্রিজে রাখবি, একটুখানি রাখবো, নাহলে লেমন রাইসের ওই সরসরাটা অনেকটা ভেঙে যাবে করতে গিয়ে। একটু রেখে দিই। ভেজে নিয়েছি, এবার এটা তুলে নেবো, আলুটাও ভেজে নেবো। আলুটা ভাজা হোক, এদিকে মশলা ঠান্ডা হয়ে গেছে, এটা ভেজে নিই। মশলাটা বেটে নিয়েছি, এটা কিন্তু জল দিও না, জল ছাড়াই ঘুরিয়ে ঘুরিয়ে বেটে নিয়েছি, কিন্তু তবুও গরম মশলার কিছু কিছু অংশ হয়নি, তার জন্য 2 চামচ দই দিয়ে। আলু এদিকে ভাজা হয়ে গেছে, আলুও তুলে নিলাম। মশলাটা এই বাদ বাকি তেলে দিয়ে দিই। মশলাটা আস্তে আস্তে তেল ছাড়বে, এবারে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিয়েছি হলুদ, লবণ, ভাজা মশলা, সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো, কাসুরি মেথি, মিক্সির বাটি দেওয়া জল, স্বাদ অনুযায়ী একটু চিনি, জলটা দিয়ে দিই, হ্যাঁ, উঠছে এটা, এর মধ্যে এই ভাজাগুলো দিয়ে দেবো, আলু আর গাঠি। এটা কিন্তু একটু টকটকে লাল রং আসবে জানো, মানে ওই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা অনেকটা দিতে হবে, তো আমি দিচ্ছি না, আমার জন্যই দিচ্ছি না। আর দেবো একটু ক্রিম। এটা যদি না থাকে মালাই ভালো করে ফেটিয়ে নিয়ে দিয়ে দেবে। এখানে তো আরবি বলে, মানে গাছিটাকে আরবি কি সবজি ওরা এরকম ভাবে বলে, তা আমরা ওই একবার খেয়েছিলাম না, বলো এরকম করে দিয়েছিল। কোথায় খেয়েছিলাম? ইয়েতে, রাধাকৃষ্ণ ব্যাংকোয়েটে খেয়েছিলাম না, রুটির সাথে দিয়েছিল, হ্যাঁ। তো এইভাবেই বানিয়েছিল, ওটাকে একটু মাথাটা মনে করে, মানে ওটাকে একটু মনে করে আজকে আমি বানালাম। আলু এবং গাঠি কচু দুটোই কিন্তু সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে, আলুটাও হয়ে গেছে। এটা এবার এরকম চাপা দিয়ে 10-15 মিনিট রেখে দেবো, সেই ফাঁকে রাইসটা করে নিই। একটু ঘি, একটু ক্রিম, আর একটু গরম মশলা, ব্যাস, এবার এটা চাপা দিয়ে রেখে দেবো। লেমন রাইস বসে গেছে, পুরোপুরি লেমন না, আধা লেমন। কারি পাতার গন্ধটা খুব সুন্দর।
আগে নিচে একটু আলাদা লাগে। এই যে ঝরঝরে রাইস কিন্তু আমাদের রেডি। এটাই যদি তুমি গরম ভাতে করতে না, করতে পারতে না, ভেঙে যেত। এরপরে এই যে লেবুর রসটুকু দিয়ে দেবো। লেমন রাইস। হ্যাঁ, একটু লেমন জেস্টও দেয়, কিন্তু আমাদের তো আর গন্ধরাজ লেবু নেই। এটা থেকেও একটু ঘষে দেওয়া যেত, মনে ছিল না। ব্যাস, এবার বেড়ে ফেলবে। আজ এটা দেখালেন না? না, ভিডিও বড় হয়ে যায় তো, তখন কাটতে ছাড়তে অসুবিধা হয়। বেগুন আর গাটি কচু সবার বাড়িতেই থাকে, সুতরাং খুব সহজেই তোমরাও এটা বাড়িতে বানিয়ে নিতে পারো। আর মশলা একটু এদিক ওদিক করে রান্না তো আমরা মেয়েরা সবাই পারি, তাই না বলো? তাই এটার কি নাম দেওয়া যায় তোমরা বলো তো? আমার ঠিক নামটা পছন্দ হয়নি। ও গাঠি কচু মানে শাহী গাঠি নাম হবে না, আমার ভালো লাগেনি। গাঠি নামে তো কেউ চেনেই না, আমাদের বাঙালি নাম তো আর সবাই সব জায়গা থেকে বুঝতে পারবে না। কি নাম দেওয়া যায় বলো? এখানে কিন্তু বলে ওরা আরবি, ঠিক আছে? আর খেতে কেমন হয়েছে সেটা পরের দিনের ভিডিও জানাবো, ঠিক আছে? এখন তো আর খেয়ে দেখতে পারবো না। এবার চটপট দুপুরের লাঞ্চটা সেরে নিই। তাহলে ভিডিওটা আজকে এতটুকু রাখি। ভালো লাগলে একটা লাইক করে দিও। আবারও পরের দিনের ভিডিওয়ে হাজির হবো।